মা, মা গো, তুমি জানো মা, আমি একটু একটু করে রোজ তুমি হয়ে যাচ্ছি। এই দেখো না, আমি এখন সব কিছু তোমার মতোই ভুলে যাই। কাঁদতে ভুলে যাই, দুঃখ ভুলে যাই, ভুলে যাই পছন্দের রং কিংবা খাবার। এখন আমার একটা হলেও চলে, কিংবা না জুটলেও চলে। তুমি শুনলে খুব অবাক হবে গো মা। জানো, কড়াইয়ের গরম তেল হাতে কিংবা মুখে ছিটে লাগলেও আমি আর চিৎকার করে উঠি না। হাত কেটে রক্ত বের হলেও পাত্তাই দিই না। পেঁয়াজের রসটা চোখে গেলে সারা ঘর মাথায় তুলি না। গরম পাতিলটা খালি হাতেই ধরতে পারি, হাতটা পুড়ে গেল নাকি সেটা বুঝতেই পারি না। জানো, তোমার মতোই এখন ব্যস্ততাকে ব্যস্ত বলতে সুযোগ পাই না। সকালের নাস্তা, দুপুরের খাবার টিফিনে গুছিয়ে টেবিলের এঁটো মুছে নিয়ে আমিও এখন হন্তদন্ত হয়ে কাজের দিকে ছুটতে পারি। পা দুটো যে তোমার মতো হয়ে গিয়েছে মা, জিরোতে ওরা ভুলেই যায় এক্কেবারে। ঘরে ফিরতে ফিরতেই একটু জিরিয়ে নিই, এই যা। ঘরে ফিরে আবার কোমর বেঁধে নেমে পড়ি ঘরের কাজে, ঠিক তোমারই মতো। ক্লান্ত লাগে না সত্যি। এই মিথ্যেটা রপ্ত করে নিয়েছি নিখুঁতভাবে। জানো গো মা, এখন আর আমার গা থেকে পারফিউমের সেই মিষ্টি গন্ধটা আসে না। এর পরিবর্তে আসে তোমার গায়ের মতো তেল চিটচিটে মাছের আঁশটে জমে যাওয়া ঘামের গন্ধটা। তোমারই মতো আমিও এখন পেছনে ফেলে আসা দিনের গল্প করি। আমি কেমন দাপিয়ে বেড়াতাম, বিচ্ছু ছিলাম একেবারে। চাঁদটা কেমন হা করে দেখতাম। আমার কত বই ছিল, কত কি রং পছন্দ করতাম আমি, কত কি খাবার পছন্দ করতাম, ইত্যাদি ইত্যাদি ভাবতে ভাবতেই আমার সময় ফুরিয়ে যায়। এইসব গল্প তুমিও বলতে আমাকে কোনো এক ছুটির বিকেলবেলাতে। আচ্ছা মা, তোমারও কি তখন মনে হতো সেই ইতিহাসের পাতায় ফিরে যেতে, যেখানে সত্যিকারের অর্থেই তুমি আছো? জানো মা, সকাল সকালে বিচ্ছি অ্যালার্মের শব্দে ঘুম ভাঙলে ভীষণ অসহায় লাগে। তাকিয়ে থাকি ফোনের স্ক্রিনের দিকে বিষণ্ণতায়। মন তো চায় তোমার ডাকে প্রতিদিন জেগে উঠি। আচ্ছা মা, এই অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় তোমার জানা আছে কি? জানা থাকলে আমায় বলে দাও না মা, দাও। আমার যে বড্ড ইচ্ছে করে আবার তোমার কোলে শুই, সুখের সাগরে গা এলিয়ে দিই। আমার যে খুব বেশি ওই সুখটুকু দরকার মা। তোমার কোলে মাথা রেখে শুই, এই সুখটুকু আমার ভীষণ দরকার। জানো মা, তুমি যখন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল দিতে, আমি তখন সব কাজ ফেলে তোমার দিকে তাকিয়ে থাকতাম। এটা যে আমার এত প্রিয়, বলতে ইচ্ছে করতো তোমায়। মা, তুমি সব সময় কাজল দাও না কেন? এখন বুঝি তুমি কেন তোমার প্রিয় কাজল দিতে ভুলে যেতে। মা গো, তোমার কত কিছু বলতে ইচ্ছে করে জানো, কিন্তু আমি যে কিছু বলতে পারি না তোমায়। এত এত লেখালেখি, অথচ তোমায় লিখতে গেলেই সাহসে আটকে যাই। আমার শব্দ ভাণ্ডার যে অতটাও ভারী নয়, যতটা ভারী থাকলে তোমার নামে তাদের উৎসর্গ করা যায়। তবুও বলবো, তুমি আমার আস্ত একটা সূর্য গো মা, আস্ত একটা সূর্য, যার আলোতে এই সাদামাটা রংচটা ঘরটা আলোকিত হয়, যার দিকে তাকালে সকল দুঃখ ভুলে উঠে পড়ি
ভীষণ সাহসী হয়ে, যার উত্তাপে দুমড়ে মুচড়ে যাওয়া আমিটা আবার মাথা চাড়া দিয়ে উঠি। তুমি আছো বলেই ভুলে যাই অবহেলার যন্ত্রণা, ঘুম না আসা রাতের শোক, মাথার ব্যামো, অস্থিরতা, সব সব শুধু তুমি আছো বলেই এখনো বেঁচে আছি মা, এখনো বেঁচে আছি।